মজা হয়েছে। অনেক বারবিকিউ আছে যে মশলা ভিতরে ঢুকে না, একটু কাঁচা কাঁচা লাগে, কেমন লাগে, এটা এরকম লাগছে না। এটা একদম সুন্দরভাবে বারবিকিউ হয়েছে, ভিতরে মশলা ভালোভাবে গিয়েছে। তো আমার কাছে কিন্তু চিকেন বারবিকিউটা অনেক ভালো লেগেছে। মানে ভালো না আর কি, এবারে যে বলবো না, এই রাইসের টেস্টটা আমার কাছে ভালো লাগেনি। তো আপনারা যে আসেন তাহলে আমি বলবো আপনারা এগুলোর সাথে নানই খাবেন, আপনারা রাইসটা নিয়ে না, রাইসটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রভা আছি আপনাদের সাথে প্রভাস টাইম নিয়ে। বন্ধুরা, আজ আমি চলে এসেছি সিগালে বারবিকিউ পার্টি করার জন্য। আর বন্ধুরা, আপনারা এটা বলতে পারেন যে আমরা সাইমন বিচ অ্যান্ড রিসোর্টে উঠেছি। তো সাইমন বিচ অ্যান্ড রিসোর্টে কেন আমরা বারবিকিউ পার্টি করিনি? আমাদের সাইমন বিচ অ্যান্ড রিসোর্টেই বারবিকিউ পার্টি করার কথা ছিল, বাট ওখানকার বারবিকিউ পার্টি, পুল পার্টি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। হ্যাঁ, জাস্ট নর্মাল পুল পার্টির মানে পুলের সামনেই, সুইমিং পুলের সামনেই তারা জাস্ট বারবিকিউ পার্টি করছে, ওটা আমার কাছে ভালো লাগে নাই। আর শুনেছি সিগালের বারবিকিউ পার্টি নাকি অনেক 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 মজার হয়, এই কারণে আমি এখানে চলে এসেছি। তো বন্ধুরা, এখন আমরা খাবারের অর্ডার দিব। দেখা যাক ওরা সেট মেনু দিবে এবং কি কি খাবার অর্ডার দেওয়া যায় সেটা দেখবো, দেন অর্ডার দিব। তারপর খাবার দাবার যখন আসবে তখন একটা রিভিউ দিব, তো সাথেই থাকবে। খাবার একদম রেডি। দেখুন, আমরা অর্ডার দিয়েছি কি কি, এখন সেটা বলছি। তার আগে বলতে চাই, প্রত্যেকটা টেবিলে তারা এইরকম ক্যান্ডেল দেয়, তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন আপনাদেরকে বলছি আমি কি কি অর্ডার দিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা দিয়েছে রূপচাঁদাটা গ্রিল করে দিয়েছে, সাথে আছে নান, আছে সালাদ এবং সাথে আছে রায়তা। আর এদিকে দেখতে পাচ্ছেন ফিশ, এটা হচ্ছে আপনার ফিশ টিকা, আর তার সাথে তারা দিয়েছে হচ্ছে সালাদ, অ্যান্ড এর সাথে আমরা নিয়েছি এই হচ্ছে রাইসটা আর কি। ঠিক আছে, কারণ হচ্ছে নান নেইনি, কারণ নান হচ্ছে সাফন খেতে পারবে না, সাফনের জন্য রাইসটা নেওয়া হয়েছে। আর এদিকে আছে হচ্ছে চিকেন তান্দুরি, আর চিকেন তান্দুরির সাথেও তারা দিয়েছে হচ্ছে নান। তো এখানে একটা সুবিধা আছে, যারা রাইস পছন্দ করেন আর তারা কিন্তু নানের বদলে রাইস নিতে পারেন। ঠিক আছে, এই অপশনটা এখানে আছে। তো এখন আমি টেস্ট করে বলবো যে এই খাবারগুলো কেমন, তো সাথেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমি ট্রাই করবো হচ্ছে চিকেন বারবিকিউ, আর এই চিকেন বারবিকিউ উইথ নান অ্যান্ড সালাদ অ্যান্ড রায়তা। রায়তাটা কিন্তু একসাথেই দিয়েছে, মানে তিনটা অর্ডার করেছি, তিনটার রায়তাটা একসাথে দিয়েছে। তো প্রথমে আমি এই বারবিকিউটা ট্রাই করছি। ওরা চামচ দেয়নি, ও দিচ্ছে না চামচ দেখা। আচ্ছা, প্রথমে যদি আমি টেস্ট করেছি, আচ্ছা চিকেনটা কিন্তু সফট আছে, কারণ দেখুন আমি জাস্ট চামচ দিয়ে এভাবে টান দেওয়ার সাথে সাথে চিকেনটা চলে এসেছে, তো এটা সফট আছে, বোঝা যাচ্ছে। চিকেন বারবিকিউটা মজা হয়েছে। অনেক বারবিকিউ আছে যে মশলা ভিতরে ঢুকে না, একটু কাঁচা কাঁচা লাগে, কেমন লাগে, এটা এরকম লাগছে না। এটা একদম সুন্দরভাবে বারবিকিউ হয়েছে, ভিতরে মশলা ভালোভাবে গিয়েছে। তো আমার কাছে কিন্তু চিকেন বারবিকিউটা অনেক ভালো লেগেছে। তো একটা আমি নানটা ট্রাই করি। গাইস, নানটা কিন্তু সফট আছে, দেখুন।
সফট আছে, রায়তার সাথে এখন ট্রাই করব। এটা হচ্ছে রায়তা। আচ্ছা আমি এইভাবে একটু ট্রাই করি। নানের সাথে চিকেন বারবিকিউ অ্যান্ড রায়তা। রায়তাটা অনেক মজা, রায়তার সাথে নান অ্যান্ড চিকেনটা অনেক অনেক ভালো লাগছে। তো আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই চিকেন বারবিকিউটা ট্রাই করতে পারেন। এটার প্রাইসও কিন্তু কম, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। তো এটা কিন্তু ট্রাই করাই যায়। এটাকে যদি রেটিং দিতে হয় আমি দিব 10-এর মধ্যে 9। আমি ট্রাই করবো হচ্ছে রূপচাঁদা যে গ্রিলটা আছে, রূপচাঁদা গ্রিল উইথ হচ্ছে নান অ্যান্ড সালাদ, সাথে রায়তা আছে। তো এটা এখন ট্রাই করবো। আচ্ছা, রূপচাঁদার যে সাইজটা কিন্তু একদম ঠিক আছে। আমরা যে আজকে বিকালে খেয়েছিলাম ওটার একটা ভিডিও কিন্তু আছে পালঙ্কিতে, তাই না ফাহিম? পালঙ্কিতে রূপচাঁদার পরিমাণটা এতটুকু ছিল, 410 টাকা। ভুলেও অর্ডার দিবেন না, অর্ডার দিবেন না। পালঙ্কি রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আর হচ্ছে ওখানকার খাবারগুলো ভালো ছিল, বাট রূপচাঁদা প্রায় বাদে, ওটা আপনারা অর্ডার দিবেন না। বাট এখানকার রূপচাঁদা যেই গ্রিল করার রূপচাঁদা যেটা, সেটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। বাট মশলাটা না মানে ভিতরে মানে আরেকটু যদি যেত, আর ভিতরে যদি মশলাটা আরেকটু যেত তাহলে আরও ভালো হতো। মানে গ্রিল করাটা একদম পারফেক্ট হয়নি, মনে হচ্ছে আরেকটু গ্রিল হলে মানে ভালো হতো আর কি। বাট ওভারঅল চলে আর কি, এভারেজ ঠিক আছে। তো এখন আমি ট্রাই করবো হচ্ছে এই নানটা সবখানেই এক। নানের আসলে আমার নান সম্পর্কে আমার কিছু বলার নাই, একটু আগে যেটা খেয়েছি ওই নানটাই, আর এটা আর কি রিভিউ দিব। বাট এখন আমি রূপচাঁদার সাথে নান অ্যান্ড রায়তা খেয়ে দেখবো। রায়তাটা অনেক মজার, মানে চিকেন তান্দুরি দিয়েও রায়তা দিয়ে মানে নান দিয়ে মানে টেস্টটা অন্যরকম ভালো লাগছে। রূপচাঁদা দিয়ে রায়তা দিয়ে যে নানটা খাচ্ছি সেটাও একটা অন্যরকম ভালো লাগছে। মানে রায়তা অ্যাড করলে মানে খাবারের যে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো এটাকে আমি রেটিং দিব 10-এর মধ্যে 8। তো বন্ধুরা এখন আমি ট্রাই করব হচ্ছে ফিশ টিকা। দেখতে পাচ্ছেন এখানে 8 পিস ছিল। আমার বড় অলরেডি খেয়ে ফেলেছে, আদুরি খেয়েছে, আমার ছেলে খেয়েছে, এই কারণে কম হয়ে গেছে। যাই হোক, আমি এখনো টেস্ট করিনি, সো আপনাদের জন্য টেস্ট করিনি। সো এখন টেস্ট করবো আর রিভিউ দিব। এটা হচ্ছে ফিশ টিকা। এটা কোন মাছ সেটা? চাপা। এটা হচ্ছে চাপা যে মাছটা আছে, সেই চাপা মাছের টিকা, ঠিক আছে। তো এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে ভাইম? ভালো আছে। চাপাবাজির চাপা মাছ না, আমার কাছে কিন্তু চাপা মাছটা ভালো লাগে না। মানে যেমন চাপা শুটকি আমার কাছে একদমই ভালো লাগে না। তবে এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ। মানে এটাও কিন্তু গ্রিল করাই হয়েছে, ঠিক আছে। এই যে আপনারা যদি দেখুন, এটাও গ্রিল করা হয়েছে, তবে এটা মনেই হচ্ছে না যে আমি চাপা ফ্রাই মানে চাপা মাছ খাচ্ছি। গ্রিল করাটা ভালোভাবে হয়েছে, মশলাটা ভালোভাবে মানে ভিতরে আসছে। দ্যাটস ওয়াই এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন এটার সাথে কিন্তু আমি নান নেইনি, এটার সাথে আমি দিয়ে নিয়েছি হচ্ছে এই যে ফ্রাইড রাইস, কারণ আমার ছেলে নান খাবে না, তাই ফ্রাইড রাইস নিয়েছি। তো এটা ফ্রাইড রাইসটা আমি একটু ট্রাই করি। ফ্রাইড রাইসের মধ্যে ওরা মানে গাজর দিয়েছে, দেন হচ্ছে ডিম দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে। তবে আমরা যে নর্মাল ফ্রাইড রাইস খাই, প্রত্যেকটা রেস্টুরেন্টের যে টেস্টটা আমার কাছে লাগে, ওটার থেকে এই টেস্টটা আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে। মানে ভালো না আর কি, এভারেজে বলবো না। এই রাইসের টেস্টটা আমার কাছে ভালো লাগে না। তো আপনারা যদি আসেন তাহলে আমি বলবো আপনারা এগুলোর সাথে নানই খাবেন।
আপনারা রাইসটা নিয়ে না, রাইসটা আমি আমার ছেলের জন্য নিয়েছি। যদি বেবি থাকে, বেবি নান খায় না, বেবিরা যদি না খেয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা রাইসটা নিতে পারেন। বাট আপনারা যদি টেস্ট করতে চান, আমি বলবো আপনি নানের সাথে এগুলো টেস্ট করবেন, রাইসটা নেবেন না। রাইসটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর এই মাছটা আমার কাছে ভালো লেগেছে, তো এটাকে আমি রেটিং দিব 10-এর মধ্যে 9। তো আজকে আমি এই কয়টাই অর্ডার দিয়েছি। তো আপনারা যদি কখনো আমার রিভিউ দেখে সিগালে আসেন, তাহলে আপনারাও বলবেন যে আপনাদের কেমন লেগেছে এখানকার বারবিকিউ খাবার দাবারগুলো। আর এখন বিদায় নিয়ে নিব। আর এইটাই হয়তো বা আমার কক্সবাজারে এই বছরের কক্সবাজারের শেষ রিভিউ। নেক্সট বছর ইনশাল্লাহ আবার আসবো, আবার কোনো না কোনো রেস্টুরেন্টে রিভিউ দিব ইনশাল্লাহ। এখন আমি বিদায় নিয়ে নিব। বিদায় নিয়ে আগে বলতে চাই, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার ফেসবুক পেজটিতে লাইক দেননি, লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।